গাইজ আজকে তোমাকে দেখামো কীভাবে সহজ পদ্ধতিতে চুলা বানাইতে হয়। হেলিকে প্রথমে একটা বাড়ি লই লবা, এইবার পরে এটার মধ্যে গুতাই গুতাই ঠেসে ঠেসে কতক্ষণখানি কাদা পটি আমার মতো এরকম করে লবা। এই দেখো পরে একটু মিক্স করে এইবার তার একটা চুলার একটা মোটামুটি শেপ দিয়ে লবা। এইবার একটু কাদা লইয়ে গোল গোল করে চারপাশে গোল করে দিয়ে লবা। এইবার পরে 3 কোনায় 3টা হানি ওই আমরা আমাকে বরিশালের ভাষা আমরা এটা জুইয়া কই, তোমরা কি কাকার আমি জানি না। এটা 3টা দিয়ে লবা। এরপর পরে তার এটাতে সাজালাপা যাইবে না, হুকানের লেগে আমার অপেক্ষা করা লাগবে। আর এটা ফাইনাল লোক তোমরা যদি দেখতে চাও আমার একটু কমেন্ট করে কইয়ে যাইও।